প্রভু শঙ্কর তুমি তো সব জানো আমার একটি মাত্র পুত্র লক্ষিণদা ও যে আমার শিবরাত্রি চলতি এক এক করে ছয় পুত্রকে আমার বুক হতে তুমি কেড়ে নিয়েছো ঠাকুর লক্ষ্মীর কি জানে আমার বুক হতে তুমি কেড়ে নিও না তাহলে সে ব্যথা সে দুঃখ সে যন্ত্রণা আমি যে সহ্য করতে পারবো না ঠাকুর আমি যে সহ্য করতে পারবো না লক্ষ্মী ছাড়া যে আমার আর কেউ নেই ঠাকুর লক্ষ্মীর ছাড়া আমার চেয়ে আর কেউ নেই চাই না আমি এ সংসারে করিতে অভিনয় দুঃখ ব্যথা জীবন পুরে হলো দুঃখ ব্যথা জীবন লক্ষ্মীন আমার খেলতে গেছে আমি একটি বার দেখে দেখি লক্ষ্মীন আমার কোথায় আছে কি করছে লক্ষ্মী Yeah.
তোর পিতা তোর বিবাহের কথা বলছিল, বলতো লক্ষ্মী তোর বিবাহে মত আছে তোমরা? এই মুহূর্তে আমাকে বিবাহ দিতে চাও? কিন্তু মা, বিবাহের পূর্বে যে আমার মনে অনেক স্বপ্ন আছে, অনেক বাসনা, আমি যে বিবাহের পূর্বে যাব সেই মনোব্রতের পথে কি বলি রাখি মা, তুই বিবাহের পূর্বে যাবি সেই মনোব্রতের পথে রাখি। হ্যাঁ মা, মায়ের কথা তুই একবার ভাবলি না রাখি, যে তোকে ছাড়া আমি কেমন করে থাকবো? আমি কিছুতেই তোকে মনোব্রতের বিদায় দেবো না লক্ষ্মী, কিছুতেই না, কিছুতেই না। তুমি কি বলছো মা? আমার মনে অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের বাসনা, আমি যাবো সেই মনোব্রতের পথে। আজ তুমি এমন ভাবে না বললো না মা, আজ আমি তোমার কাছে বড় জোরে মিনতি করে বলছি মা গো, একটি বারের জন্য তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও মা। আমি তোমার দুটি পায়ে পড়ে মিনতি করে বলছি, আমায় তুমি বিদায় দাও মা, আমি তোমার দুটি পায়ে পড়ি মা। লক্ষ্মী লক্ষ্মী, আমার কাছে থেকে এমন করছিস, আমি তোকে মনোব্রতে বিদায় দিতে পারবো না রে লক্ষ্মী। এমন করি আমার কাছে তুই মনোব্রতে বিদায় চাস না লক্ষ্মী, আমি কিছুতেই তোকে মনোব্রতে বিদায় দেবো না লক্ষ্মী, কিছুতেই না। আজ তাহলে তুমি পুত্রের এই সামান্য আশাটুকু পূর্ণ করতে পারবে না মা? লক্ষ্মী বেশ না বেশ, আজ যখন পুত্রের এই সামান্য আশাটুকু পূর্ণ করতে পারবে না, আমাকে বিদায় দিতে হবে না মা। আজ আমি তোমার কোনো কথাই শুনবো না, আজ আমি তোমার কোনো বাধাই মানবো না, আমি নিজেই চললাম সেই মনোব্রতের পথে। লক্ষ্মী লক্ষ্মী বিদায় দিতে এখন আমি আজ পারবো না রে, তুই কেন বুঝতে চাইছিস না
এইভাবে একে একে সবাই আমাকে ছেড়ে আমাকে ফাঁকি দিয়ে অনেক দূরে চলে গেছে রে। আমাকে ছেড়ে তুই যাস না লক্ষ্মী, তুই চলে গেলে আমি কাঁদতে কাঁদতে শেষ হয়ে যাবো লক্ষ্মী। হ্যাঁ লক্ষ্মী, হ্যাঁ কেন তুমি বুঝতে চাইছো না বাবা, একটিবারের জন্য তোমার অনুমতি পেলে যাবে সেই বনপ্রতির পথে যাত্রা করতে চাই। আজ কেন কেন তুমি আমাকে এমন ভাবে বাঁধে দিতে চাইছো মা? লক্ষ্মী বাবা তুমি কেন বিদায় দেবে না মা বলে? আমি তোকে খুব ভালোবাসি রে লক্ষ্মী। মা হ্যাঁ লক্ষ্মী, হ্যাঁ এ তুমি কি বলছো মা? তুই চাবা আশীর্বাদ রাত্রি শান্তি লক্ষ্মী, তোকে কতটা ভালোবাসি, তোকে কেমন করে বোঝাই আমি, তোকে কেমন করে আমি বোঝাই মা? আমি যদি তোকে ভালোবাসি লক্ষ্মী, তুই দেখিস তুই মনের পথে গেলে তোকে ছাড়া আমি বাঁচবো না রে লক্ষ্মী, আমি মারা যাবো লক্ষ্মী। আমি তোকে কতটা ভালোবাসি তুই শুনবি বলো না বাবা, বলো তুই শুনবি লক্ষ্মী? তাহলে শোনে লক্ষ্মী নিশো জনি মাধনি ছেড়ে গেলে কো আসিবে আমার মর আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন জনি মাধনি ছেড়ে গেলে প্রভু আসিবে আমার মর আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। বুকে ধরে যত ফুলি ফোটালা সে ফুলির কাঁকা ছাড়া কি পেলা, ভাগ্যের পরিহাস দিলা বুকে ধরে যত ফুলি ফোটালা সে ফুলির কাঁটা ছাড়া কি পেলা, ভাগ্যের পরিহাস দিলা জানিনি ওর কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। ছড়ালো মায়ার বাঁধ, ছড়ালো মায়ার বাঁধ, ছড়ালো মায়ার বাঁধ। আমি চলি আমি তোমাদের একমাত্র নয় দিন পড়ি, আমাকে এক মুহূর্ত না দিলে এমন ভাবে কাঁদতে থাকবে, কিন্তু আমার মনের তোকে মনের পথে বিদায় দেবো লক্ষ্মী, এই মুহূর্তে আমি তোকে মনের পথে সাজিয়ে দেবো লক্ষ্মী। তুমি আমার শোনা না, তুই বাবাই লক্ষ্মী মা। লক্ষ্মী আজ যখন তোমার অনুমতি পেয়েছি আর আমার কোনো চিন্তা নেই, আমি তবু কথা মতো সেই মনোবৃত্তির পথে যাত্রা করব। লক্ষ্মী মা তবে চাহার পূর্বে একটি কথা বলি যা লক্ষ্মী? বলো মা বলো। এক সপ্তাহ পরে ফিরে আসবি মায়ের কোলে, তুই কথা দিয়েছ লক্ষ্মী, তুই যে মনোবৃত্তির পথে যাচ্ছি ওই মনোবৃত্তি গিয়ে তুই মায়ের কথা ভুলে যাস না লক্ষ্মী। লক্ষ্মী আজ আমি তোমার সম্মুখে দাঁড়িয়ে কথা দিলাম মা, তোমার আদেশ মতো আমি এক সপ্তাহের মধ্যে এই রাজগৃহে ফিরে আসবো মা। আমি কথা দিলাম আজ আমার যাত্রার পূর্বে ইয়ারাটি পরিদর জয়টিকা প্রাণ করে আশিস তোমার আশিস মাথায় নিয়ে আমি যাত্রা করবো সেই মনোব্রতের পথে। হরে লক্ষ্মী আমি তোকে প্রাণ ভরে আশীর্বাদ করছি, তুই যে আশা নিয়ে মনোব্রতে যাচ্ছি সেই আশা যেন তোর পূর্ণ হয় লক্ষ্মী, সেই আশা যেন তোর পূর্ণ হয় বাবা।
মা এই ভালো থাকিস বাবা আমি আসছি মা আই লক্ষ্মী রায় বিদায় বা বিদায় কিন্তু না মা আসছি মা চোখের জল আমার যাত্রাপদ পিছল করে দিতে চাইছো মা লক্ষ্মী তুমি অবল করে কেঁদো না মা লক্ষ্মী তুমি অবল করে কেঁদো না মা লক্ষ্মী আজ যদি তুমি অবল করে কাঁদতে থাকো আমি কেমন করে তোমার ওই চোখের জল দেখে সেই মনে প্রতির প্রতি যাত্রা করব মা তুমি আর অমনে করে কেঁদো না মা কেঁদো না তুমি অমন করে কেঁদো না মা আজ তোমার চোখের জলে পদ যে পিছল তোমার চোখে জলে পদ যে পিছল তুমি অমন করে কে দোলা তোমার চোখে জলে পদ যে পিছল হয়ে যা তোমার চোখের জলে পদ যে আমার পিছল হয়ে যা তুমি অমন করে কেঁদো না গো মা পিছল হয়ে যা তোমার চোখের জলে পড়ে যে আমার পিছল হয়ে যা তোমার চোখের জলে পড়ে যে আমার পিছল